বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তস্কারস কিচেন থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি খুব সহজভাবে তন্দুরি চিকেনের একটা রেসিপি শেয়ার করব। এই তন্দুরি চিকেনের জন্য আমি 2 পিস মাংস নিয়েছি, আরেকটা লেগ পিস নিলাম। এগুলাকে আমি এভাবে বটি দিয়ে আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা ছুরির সাহায্যে যে যেভাবে পারেন এভাবে একটু কেটে নেবেন মাঝখানে। আমি এবার দিয়ে দিচ্ছি 1 পিস লেবুর রস, এখানে আমার থেকে টক দই ছিল না, 2 চামচ গুঁড়ো দুধের মধ্যে আমি 1 পিস লেবুর রস দিয়ে দই করে নিয়েছি, টক দই। ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/2 চামচ চিনি, দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 2টা পিসের জন্য আমি 4 চামচ দিয়ে দিচ্ছি। সসটা একটু মেখে নিচ্ছি। এবার মশলার মধ্যে আমি নিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচ নিয়েছি গরম মশলার গুঁড়া, 1/2 চামচ নিয়েছি গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, 1/2 চামচ লাল মরিচের গুঁড়া। আর এই মশলাটা হচ্ছে তন্দুরি মশলা। এখানে নিয়েছি আমি 2 চা চামচ, আর নিয়েছি 1 চামচ রসুন বাটা, আর 1 চামচ নিয়েছি আদা বাটা। সবগুলো মশলা আমি একসাথে দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি আমি 1 কুশ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এই তো আমি 2 ঘন্টা পর ফিরে আসলাম। এবার আমি ভেজে নিব চিকেনটা। এর সাথে আমি একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে 2 চামচ বেসন। 4 চামচের সাহায্যে আমি 2 চামচ বেসন অ্যাড করে দিচ্ছি। এটা অপশনাল, তন্দুরিতে এটা না দিলেও চলে, তবে আমি দিতে দেখেছি। এটা ঠিক ভাজার মুহূর্তে দিলে হয়, আগে থেকে ম্যারিনেট করার মধ্যে কিন্তু দেওয়ার প্রয়োজন হয় না। আমি এখন ভেজে নেব, এই জন্য এই মুহূর্তে দিলাম। হয়ে গেছে। আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তেলের পরিমাণটা বেশিও না, আবার অতিরিক্ত কমও না। বেশি যদি একদম কম দিই তাহলে মশলাটা কড়াইয়ের সাথে লেগে চিকেন ফ্রাইটা দেখতে সুন্দর হবে না। আমি একটু দেওয়ার আগে কিন্তু মেখে নিতে হয়, মশলাটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। তেল দিয়েছি আমি রান্নার সয়াবিন তেল। সিদ্ধটা হবে না, আর মাঝে মাঝে একটু তেল নিয়ে উপরের সাইডের মধ্যে এভাবে করে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আর ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই সাইডেও আমি 10 মিনিট কুঞ্জিতে রেখেছিলাম। এবার উল্টা পাশে আমি 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার আমি অল্প অল্প চামচ দিয়ে এভাবে এক সাইডে
ভিতরের সাইডে তেল ঢুকে না, এটা ঢুকিয়ে ভেজে নিব এভাবে করে। চিকেন তন্দুরি হলো আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে করতেছি। ভালো করে যদি রান্নাটা করা না হয় কিন্তু ভিতরে মাংস কাঁচা থেকে যায়। এভাবে করে আমি অল্প অল্প তেল এরকম যেদিকে কেটে নিয়েছি ওই দিক দিয়ে করে যখন তেল ঢুকিয়ে দিব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই তো হয়ে গেল আমার তন্দুরি চিকেন, একদম ঘরোয়াভাবে। যেদিকে একটু তেল লাগবে না, একটু ভাকা তেরা হয়ে থাকে ওই জায়গার মধ্যে এরকম চামচ দিয়ে কিন্তু তেল দিয়ে দিলে মাংসটা সিদ্ধ হয়ে যায়। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এতটুকু হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার চিকেন তন্দুরি, দেখতে এরকমই হয়েছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই চিকেন তন্দুরির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।